হ্যালো, গুড মর্নিং। রবিবার সকালে আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে আমি মধুমিতা চলে এসেছি তোমাদের সামনে। আলসেমি না করে উঠে পড়েছি আজকে, কিন্তু তাও 7:47 বাজে। একটু আলসেমি করেছি। 7টার সময় উঠবো ভেবেছিলাম, 7:30টার পরে উঠলাম, 7:30 নাগাদই উঠলাম। উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার সোজা চলে যাব রান্নাঘরে। ভেজে নেবো কালকে যে ডিমের ডেভিলগুলো করেছিলাম সেইগুলো ভেজে নেবো। কালকে আমি অ্যাকচুয়ালি তোমাদের বলেছিলাম নার্গিসি কোফতার ভিডিওটা লিঙ্কটা শেয়ার করে দেবো, সেইটা বোধহয় ভুলে গেছি। যাই হোক, আজকে শেয়ার করে দেবো সেটা। চলো তোমাদের নিয়ে দিনটা শুরু করে পড়লি। গতকালের দিনটা তো বিশাল লম্বা ছিল আমাদের। মানে সেই সকালবেলা থেকে উঠে থেকে প্রচুর কাজকর্ম করে তারপরে সিনেমা দেখতে যাওয়া এ করা সব কিছু নিয়ে বিশাল লম্বা একটা দিন ছিল। আজকে রবিবার, আজকে পিকনিক আমাদের। তো সেখানেও নিয়ে যাব তোমাদের, সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের ব্লগটা ভালোই লাগবে, তাই একটা লাইক দিয়ে দেখতে শুরু করো আমার সঙ্গে। গতকাল যেটা করেছিলাম, মুখে মোটা করে ক্রিম লাগিয়েছিলাম, আজকেও আমি একটু লাগিয়েছি। গতকাল দেখলাম না, আমার স্কিনটা অনেকটাই রিপেয়ার হয়েছে। মানে ওই জ্বালা জ্বালাগুলো একদমই চলে গেছে। গতকাল একটু রাফ হয়ে গেছিলো এইসব এরিয়াগুলো, দেখলাম একটু স্মুথ হয়েছে। তো আজকেও আমি একটু মোটা করে মেখে নিয়েছি। তো আজকেও যাব ধুলোবালির মধ্যে, গরমের মধ্যে। আজকে হাইয়েস্ট টেম্পারেচার দেখাচ্ছে, ফোরকাস্ট রয়েছে 33 ডিগ্রি। তো বাইরে তো বেশ ভালোই গরম করবে। এই মুহূর্তে একটু আরামদায়ক রয়েছে। টেম্পারেচার কত আছে? 19 ডিগ্রি। ওরে বাপরে, 19 ডিগ্রি টেম্পারেচার রয়েছে, মানে সারাদিনটা বেশ ভালোই গরম হবে। অ্যাকচুয়ালি এখানে না ওটাই দেখি যে টেম্পারেচার যদি মিনিমামটা অনেকটা কমে যায়, তাহলে ওই সারাদিনের গরমটা থাকলেও আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যায়। না হলে এই যেমন এখন বললাম 19 ডিগ্রি টেম্পারেচার, তো সারাদিন বেশ ভালো রকমই গরম হবে। কালকে তো সারা রাতই ফ্যান চলেছে। মানে রাতেরটা যেহেতু ঠান্ডা হয়ে যায়, রোজ ওই জিনিসটা দরকার হয় না যে সারা রাত ফ্যান চালানোর। অনেক দিনই হচ্ছে যে বেশ খানিকক্ষণ ফ্যান চলছে, তারপরে বন্ধ করে দিচ্ছি, কিন্তু গতকাল সারা রাতই চলেছে। যাই হোক, আর এবার যাই রান্নাঘরে গিয়ে কাজ শুরু করি। অ্যাকচুয়ালি আমি সৌম্য একটু আগে আগে যাবো ভেবেছি, একটা হাইকিং করবার ইচ্ছা আছে। সৌম্যকে ফোন করে ডেকে তুলেও দিই। তেলটা চাপিয়েই আগে জানলা দরজাগুলো খুলে দিচ্ছি। বাড়িতে গেস্ট আছে, সকাল সকাল তাদের চপের গন্ধে আর পাগল করতে চাই না। কিন্তু এই যে চপগুলো ভাজবো, সৌম্যর হাত থেকে বাঁচিয়ে রাখা একটা বিশাল কাজ কিন্তু আমার। আমি এদিকে রান্নাঘরে চপ ভাজা আর ফ্রাইড রাইসের কাজটা শুরু করে দিয়েছি। আমি ফ্রাইড রাইসের রাইসটা তো গতকালই করে রেখে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, আর চপগুলোও ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজে থাকলে বেশ ভালো করে সেটও হয়ে যায়। এমনিতে টাটকা করে ভাজলেও আমি ফ্রিজে বেশ খানিকক্ষণ রেখে দিই, অ্যাটলিস্ট 8 ঘন্টার মতো। তাহলে ভাজতে সুবিধাও হয়, ভালো সেট হয়ে যায়। সৌম্যকেও ফোন করে তুলে দিয়েছি ঘুম থেকে। দিয়ে এবার আমি চপগুলো ভাজি, ও গেছে ফ্রেশ হতে। ওর আস্তে আস্তে আমার সবকটা চপ ভাজা হয়ে যাবে। তারপরে রাইসটা করে নেবো, তারপরে বেরিয়ে যাব দুজনে রেডি হয়ে হাইকিং এর জন্য। অ্যাকচুয়ালি ইচ্ছা আছে একটু তাড়াতাড়ি বেরোনোর। আমাদের ওই গ্রুপটার আর কেউ তো হাইকিং করবে না, শুধু আমরা দুজনই করব। তো তারা আসবার আগে আমরা নিচে চলে আসবো, এইরকম মোটামুটি হিসেব করে আমাদের বেরোনোর ইচ্ছা। তারপর দেখা যাক কি হয়। সৌমুকে সকাল সকাল বাড়ি থেকে বার করাটা একটা বিশাল বড় কাজ। হ্যাঁ, আমি এখন চপগুলো ভাজছি আর তোমাদের একটু লোভ দেখাচ্ছি আর কি। বাড়িতে বানিয়ে ফেলতে পারো কিন্তু তোমরাও। খুব একেবারে কঠিন কিছু নয়। পুরো ডিটেল করে রেসিপিও আমি দেখিয়ে দিয়েছি। বানিয়ে ফেলো। বেশি লোভ লাগলে বানিয়েই ফেলো। চপগুলো ভাজা হতে হতে আমি ভাবলাম বেশি সময় নষ্ট করে কি লাভ। বা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ তো আমাকে দাঁড়িয়েই থাকতে হচ্ছে। বরং আগামীকালে ব্রেকফাস্টটা রেডি করে ফেলি। সৌম্যকে যে কালকে কি লাঞ্চ দেবো সেটাও ভেবে পাচ্ছি না। এমনিতে তো রাইস আছে, রাইসটা দেবো, কিন্তু রাইসের সঙ্গে আর কি দেবো জানি না। সেসব পরে এসে ভাববো। যদিও জানি না বাড়ি এসে আর কতটা ক্ষমতা থাকবে করবার বা ভাববার।
চপগুলো সবই তো ভাজা হয়ে গেল, এরপরে জাস্ট ফ্রাইড রাইসটা, ওটা তো খুব বেশিক্ষণ সময় লাগবে না। ক্যাপসিকাম আর ব্রকলি দিয়ে আজকে করছি, অন্য কিছু সবজি দিচ্ছি না। ব্রকলিগুলো আমি হালকা রোস্ট করে নিয়েছি একটু নুন আর ইতালিয়ান সিজনিং দিয়ে। ফ্রাইড রাইস, সবুজ ফ্রাইড রাইস। আমরা এখন যাচ্ছি একটা পার্কে, সেটার নাম হচ্ছে র্যাটল স্নেক পার্ক। আমরা আগে যে জায়গাটায় থাকতাম, প্রথম 3 বছর যে জায়গাটায় ছিলাম, সেইখান থেকে আমরা প্রায়ই যেতাম। আবার প্রায় বছর 4 পরে যাচ্ছি। এসে পৌঁছে তো গেছি, ভেতরে পার্কিংয়ের অবস্থা খুব খারাপ, প্রচণ্ড ভিড়। রাস্তাতেই দেখো কত লম্বা পার্কিংয়ের লাইন পড়েছে অলরেডি। যতদূর দেখা যাচ্ছে শুধুই পার্কিং, গাড়ি সাইডে পার্কিং, আমাদেরও ওরকম জায়গাতেই পার্কিং আছে। আর আজকে দেখো ফায়ার ডেঞ্জার ভেরি হাই লেখা রয়েছে, অলরেডি অনেক লোকজন পিকনিক করতে বসে গেছে। আর আমরা যাব এইদিকে ট্রেল হেডে। এই যে লেকটা, এই লেকটাই আমরা এই পাহাড়ের উপরে উঠবো, সেইটা থেকে দেখতে পাবো। আর আরও অনেক কিছুই অবশ্যই দেখা যাবে। এই চূড়োটা হচ্ছে আমাদের গন্তব্যস্থল। কোথাও রোদ, কোথাও ছায়া, এই সবের মধ্যে দিয়ে জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি ওই পাহাড়ের চূড়াটায়। সৌম্য আবার ব্যাক করেছে, ওর অফিসের একজনকে ফোন করবে বলেছে, দিয়ে আবার পার্কের ভেতরে সিগন্যাল নেই, সেই জন্য ও আবার ব্যাক করেছে খানিকটা, যেখানে সিগন্যাল পাওয়া যায়। আপাতত আমি একাই উঠছি, অনেকটাই উঁচুতে উঠে গেছি, ফাঁক ফোকর দিয়ে আমি লেকটা দেখতেও পাচ্ছি। সৌম্য তো এখনও এসে পৌঁছায়নি, বাট আশা করি ও আমাকে ধরেই ফেলবে, কারণ ওর লম্বা লম্বা পা। জঙ্গলের মধ্যে দিয়ে বলে খুব একটা কষ্ট হচ্ছে না, অল্প অল্পই রোদ আসছে। আর রোদ কি জানি কতটা যেতে হবে, বাট অবভিয়াসলি হাফ রাস্তা তো চলেই এসেছি। এই যে এটাই এন্ড, প্রায় পৌঁছে গেছি। এসে গেছে একজন। এখন 12:10 বাজে, আমি মিনিট 15 বসে নামতে শুরু করছিলাম, দেখলাম আরেকজন এসে গেছে। গুড জব। বেচারা গোটা রাস্তা জল পায়নি, এসে পুরো চাতক পাখির মতো জল খাচ্ছে। আবার যাই ওপরটায়, দুজনে মিলে ছবি তুলে আসি একটু। খানিকক্ষণ একা একা বসেছিলাম, তখন তো একটু কম সাহস ছিল, এখন ধরবার লোক এসছে, তাই একটু দাঁড়িয়ে এসে বসেছি। দারুণ লাগছে। তাও তো এখন সূর্যটা একেবারে মাথার ওপর বলে একটু জ্বলে জ্বলে যাচ্ছে, ছবিটা জ্বলে জ্বলে যাচ্ছে। আমাদের অসুবিধা হচ্ছে না সানগ্লাস পরে আছে বলে, ক্যামেরাকে সানগ্লাস পরিয়ে ছবি তুলে কেমন হয়। হ্যাঁ, ওই অন্যরকম আসছে, একটা সেপিয়া মুড টাইপের হয়ে গেছে।
এই দেখো পার্কিং, এইখানটা বিচ, এইখানটাতেই কোথাও একটা বসে আমরা পিকনিক করব ছাওয়ায়। কি দারুণ ভিউ। পৌঁছে গেছি আমরা নিচে, গাড়িতে এসেও গেছি। এবার গাড়ি থেকে খাবার দাবার নিয়ে যাব, আর জুতোটা অবশ্যই চেঞ্জ করে যাব। কটা বাজে? হ্যাঁ ব্লগে দেখে আন্টি হইছি আই ডোন্ট নো আন্টি বলছে ফ্রাইড রাইস ও এখানে পা লাগবে और किसको? थैंक यू पूजा অত গাড়ি হাইক করে এসে আমরা সোজা খেতে বসে পড়েছি। অলরেডি তো বেলা হয়ে গেছিলো, নাবতে নাবতে 1:15 প্রায় বেজে গেছিলো। বাকিরা সবাই পৌঁছে গিয়েছিল, খাওয়া দাওয়া শুরুও করে দিয়েছিল। আমরা এসে কোনো কথা নয় আগে খেতে বসে গেছি, এত খিদে পেয়েছিল। এটা হাইকটা ছিল 4 মাইল, মানে যাওয়া আসা মিলিয়ে। আর মোটামুটি 1200 ফিট মতো এলিভেশন গেন ছিল। এখান থেকেও দেখতে পাচ্ছি, ওপর থেকে তো দেখে বোঝা যাচ্ছিল কত লোক এখানে। এইবার যাচ্ছি একটু জলে নামবো, মানে জাস্ট পা ভেজাবো। को पानी से कुछ ज़्यादा मजा है। मैं उसके पापा के टीचर हूँ। ओह नहीं। কিরে ঘুরে বলি तो सारा कौन बचाने आएगा, तब तक तो पानी ही पड़ेगा। পিকনিক শেষ, এবার যাচ্ছি বাড়ি। বেশ ভালো খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার ছবি তোলা হয়নি। আমি একটু ভিডিও করেছি। হ্যাঁ, মানে কি কি খাবার এসছে সেইটা ছবি তোলা হয়নি। এসে মানে ওরা তো খেতে শুরু করেই দিয়েছিল, আর আমরাও অতখানি হেঁটে এসে এত খিদে পেয়ে গেছিলো, হাওয়াও করে খেয়ে নিয়েছি শুধু। যাই হোক, চলো বেশ মজাই হলো, বেশ ভালোই হলো, একটু হাঁটাহাঁটিও হলো। এবার বাড়ি গিয়ে ধস। বাড়ি এসে গেলাম 5:05। এসেই ঝট করে আগে স্নানটা সেরে নিয়েছি। এইবার গিয়ে বসবো। ওই হাইকিং করলেই এত বেশি ধুলো হয়ে যায় গায়ে হাত পায়ে, তো এসে স্নানটা করে নিয়ে শান্তি। আর যা গরম, স্নানটা তো এমনিই করতেই হতো। গরমের চোটেও মনে হচ্ছিল কখন স্নানটা করব কখন করব। অন্যদিন মনে হয় না অত বেশি, মানে গরম কম থাকলে অত বেশি মনে হয় না, ওই করে নিলেই হলো কোনো এক সময়। যাই হোক, এইবার বসবো, একটু কোল্ড কফি নিয়ে বসবো। তার আগে জামা কাপড়গুলোও কাচতে দিয়ে দিই। শুধুমাত্র কোল্ড কফি খাবো বলে ফ্রিজে জল রেখেছি। এমনিতে ঠান্ডা জল বা ঠান্ডা কোনো কিছুই খুব একটা খাই না, বরফও থাকে না আমাদের ফ্রিজে। কোল্ড কফি খাবো বলে ঠান্ডা জল রেখেছি। এই বসে বসে ভিডিওটা এডিট করছিলাম। ক্লান্ত বিধ্বস্ত আমরা, মানে বসে বসে ঘুম এসে যাচ্ছে।
যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। খাওয়া দাওয়া তো কালকে অত বারবিকিউ করেছি তাই খাবো, ভেবেছিলাম অন্য কিছু করব, কিন্তু আর সেই এনার্জি নেই, বারবিকিউ যা আছে তাই খাবো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। কালকে আবার দেখা হবে আরও একটা নতুন বাংলা ব্লগ নিয়ে। তার মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। টাটা আজকের মতো।